তোমাকে বারণ করলাম খেতে, বললাম তো প্রচুর টক, বললাম তো টক, তুমি তাও খাচ্ছ। এই পূজা ভালো ছবিটা তুলি না, মাকে দেখাবে লেবু খেয়ে তোমার ছেলে মুখে কি অবস্থা। গোটা মুড়া সঙ্গে সঙ্গে বিসি গেল। মুখে দিতে পারবি না, হ্যাঁ খায় নাকি? খাই না সাজানোর জন্য। হ্যাঁ ভিডিও বাচ্চা তো ব্লগে দেবো তাই ভিডিও করছি, ব্লগেও দেখাই তোমার মুখটা কেমন লাগছিল। খেয়ে দেখাও বিশাল তো। না আমার কোনো মানে ইচ্ছাই নেই, আমি ওদের মুখ দেখে বুঝে গেছি। কেন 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 না, ফেলো ওটা ফেলো। জল খাবে? না মানা খেলো, দেখলে না কেমন ইয়ে হলো।